হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক। মেডিসিন রিভিউতে আপনাদের স্বাগত। আপনারা দেখছেন অল টিপস টুডে। আজকের রিভিউতে অ্যাসকোরিল এলএস সম্পর্কে কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। এই অ্যাসকোরিল এলএস জুনিয়র এই সিরাপটি মূলত কী কাজে ব্যবহার করা হয় সেটি সম্পর্কে জানব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপ। এটি মূলত বাচ্চাদের জন্য প্রস্তুত করা হয়েছে। 60 ml এর একটি বোতল আপনারা দেখতে পাচ্ছেন। এই 60 ml এর এই সিরাপটি প্রস্তুত করেছে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যাল লিমিটেড, একটি খুব ভালো কোম্পানি। গ্লেনমার্ক কোম্পানি প্রসিদ্ধ ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি, খুবই ভালো এদের মেডিসিনগুলো। এই কোম্পানি প্রস্তুত করেছে। এই 60 ml এর এই বোতলটির এমআরপি কোম্পানি রেখেছে 82 রুপিস, 82 টাকা। আপনি 82 টাকায় এই অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপটি যে কোনো মেডিসিন শপ থেকে পেয়ে যাবেন। এই অ্যাসকোরিল এলএস জুনিয়র সিরাপটি যে কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে, মূলত লিভোসালবুটামল সালফেট, অ্যামব্রক্সিল, হাইড্রোক্লোরাইড, গুয়াফেনাসিন। এটি মূলত এই তিনটি কম্পোজিশন দিয়ে প্রস্তুত করা হয়েছে। এটি বাচ্চাদের সর্দি এবং কাশির জন্য দারুণ কাজ করে। আপনার বাচ্চার যদি কাশির সমস্যা হয়ে থাকে, ঠান্ডা লেগে বা জ্বর সর্দির সময় কাশি হয়েছে, সেক্ষেত্রে এই অ্যাসকোরিল এলএস সিরাপটি ডাক্তাররা প্রেফার করে থাকেন, যেটি খুবই প্রচলিত একটি সিরাপ এবং বাচ্চাদের জন্যে দারুণ উপকারী। বাচ্চাদের বুকে সর্দি জমে গেছে, বাচ্চাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেক্ষেত্রে ডক্টররা এই অ্যাসকোরিল এলএস সিরাপটি প্রেফার করে থাকেন, প্রেসক্রাইব করে থাকেন। আপনার বাচ্চার যদি খুসখুসে কাশি বা হঠাৎ কোনো ঠান্ডা লেগে সর্দি জমে গেছে এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছে, খুসখুস করে কাশছে, আপনি অস্বস্তিতে ভুগছেন, সেক্ষেত্রে এই অ্যাসকোরিল এলএস সিরাপটি আপনি ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনার বাচ্চা সুস্থ হয়ে যাবে, সর্দিটা সরল হয়ে গিয়ে আপনার বাচ্চার শ্বাস প্রশ্বাস সঠিক হয়ে যাবে। ডক্টররা এটি খুবই প্রেফার করে থাকেন। এটি ডক্টরদের প্রেসক্রাইবিত বেস্ট একটি বাচ্চাদের সিরাপ, কাশির সিরাপ, যেটি খুবই পপুলার একটি মেডিসিন। বাচ্চার বুকে শাঁসা আওয়াজ হচ্ছে এবং বাচ্চা শ্বাস নিতে পারছে না, খুসখুস করে কাশছে, সবসময় কাশছে, বাচ্চা শুয়ে পড়ছে যখন, তখন কাশিটা আরও বেশি হচ্ছে, এরকম সমস্যা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই অ্যাসকোরিল এলএস সিরাপটি ইউজ করতে পারেন। তবে যেহেতু এটি একটি বাচ্চাদের মেডিসিন, সেহেতু আপনাদেরকে বলবো অবশ্যই এই সিরাপটি ইউজ করার আগে আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন, কারণ ঠিক কতটা পরিমাণ ইউজ করলে এবং আপনার বাচ্চার কী ধরনের কাশি হয়েছে, সেক্ষেত্রে ডাক্তাররা খুব সুন্দরভাবে আপনাকে প্রেসক্রাইব করে দেবে যে কোন সিরাপটি আপনার বাচ্চার পক্ষে সঠিক। তো অবশ্যই বলবো এই সিরাপটি ইউজ করার আগে অবশ্যই আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নেবেন। এবং এই সিরাপটির সাইড এফেক্ট বলতে তেমন কিছু এখনও পর্যন্ত লক্ষ্য করা যায়নি, তবে একটু ঘুম বাচ্চাদের বেশি হতে পারে, সেক্ষেত্রে আপনাদের অধৈর্য হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে আপনারা এই সিরাপটি ইউজ করতে পারেন নির্দ্বিধায়। এই সিরাপটি বাচ্চাদের কাশি এবং বুকের সর্দি জমাকে সরল করতে দারুণ কাজ করে। তো ভিউয়ার্স, এই সিরাপটি আপনারা আপনাদের বাড়িতে রাখতে পারেন। যে কোনো সময় বাচ্চাদের কাশির জন্য এটি আপনারা ইউজ করতে পারেন এবং অবশ্যই ইউজ করার আগে আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে নিয়ে তবেই ইউজ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।